আমি যদি তোমার কষ্টের কারণ হয়ে থাকি তাহলে আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি তোমার কষ্টের কারণ হতে চাই না। মাঝে মাঝে মনে হয় সবাইকে ফাঁকি দিয়ে চলে যাই না ফেরার দেশে। কষ্টের জীবন আর ভালো লাগে না। কোনোদিন কারোর মুখে হাসি ফুটাতে পারিনি। তবে আমি মরার পরে কোনো এক ফুল বিক্রেতার মুখে হাসি ফুটবেই। চাওয়াটাও তো বেশি কিছু ছিল না, তবুও কেন জানি পূর্ণ হলো না। তোমার স্বপ্নগুলো হয়তো পূরণ হবে না অন্য কারো সাথে, আর আমার স্বপ্নগুলো চলে যাবে আমার শেষ যাত্রার সাথে। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে আমি কখনো কারোর প্রিয় হতে পারিনি। আমার কফিন বক্সের উপর লিখে দিও, আবেগে ছিলাম তবে বেইমান না। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। হয়তো আর কখনোই সাজাতে পারবো না আগের মতন করে। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। বোকা মানুষগুলো কাউকে ঠকাতে পারে না, তারা শুধু অভিনয় করে যায়। হয়তো সেদিন আমার লাশটা দেখে কেউ একজন বলে উঠবে আমার চাওয়াটা পূর্ণ হলো। যদি আগে জানতাম বড় হলে এত কষ্ট পেতে হবে, তাহলে ছোটবেলাতে খেলতে খেলতে লরির তলায় চলে যেতাম, হারিয়ে যেতাম। হারিয়ে যেতে চাই সবার থেকে দূরে, যেখানে আমাকে আর কেউ খুঁজে পাবে না। কষ্টের সময় চোখেও ঘুম স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। মৃত্যু যেখানে সময়ের ব্যাপার মাত্র, সেখানে রঙিন স্বপ্ন বড়ই বেমানান। আমি একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন। কাকে তুমি হারালে। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। তুমি ধীরে ধীরে অন্য কারো হতে শুরু করলে, আর আমি মনকে বুঝিয়ে গেলাম তুমি শুধুই আমার। এত গুরুত্ব দেওয়ার পরও যদি যাদের প্রিয় হতে পারিনি তাদের কৃতজ্ঞতা জানাই, যাকে যতই আপন ভাবি না কেন সব শেষে বাবা মা ছাড়া আর কাউকে পাশে পাই না। আমার এমন একটা ঘুম চাই যে ঘুমের শুরু আছে কিন্তু শেষ নেই। এখন আর কাউকে বিরক্ত করতে মন চায় না। শত কষ্ট হলেও একা থাকতে চেষ্টা করি। হঠাৎ একদিন হারিয়ে যাব সাদা কাফনের আড়ালে, অতি প্রিয়জনরাও বলবে দেরি কেন। তাহলে যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলতে, তাহলে তাকে আর বিরক্ত করো না। উপরে উপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতরটা আজ বড্ড ক্লান্ত। কিছু মানুষের হাজারো ভালোবাসা দিলেও কখনো আপন হওয়া যায় না। বেঈমান আর স্বার্থপর মানুষরা কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝা না। যেটা ভাগ্যে নেই সেটা কখনো কাঁদিলেও পাওয়া যায় না। যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে একাকিত্ব আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। কারো কাছে সচ্ছল হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকাচ্ছে। যারা একা থাকতে শিখে যায় তাদের আর কোনো কিছু হারানোর ভয় থাকে না। আমরা অন্যকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকেই দিয়ে থাকি। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসল দূর থেকেই সুন্দর। রাত্রি যত বেশি গভীর হয় নিজেকে তত বেশি বড্ড একা লাগে। আমি কখনোই কারো প্রিয় ছিলাম না, শুধুমাত্র মায়ের ছাড়া। সব ইচ্ছে কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। কিছু কিছু সময় আমরা ইচ্ছে করে হেরে যাই শুধুমাত্র প্রিয় মানুষটা হাসতে দেখার জন্য। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে তা অভ্যাস হয়ে যায়। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে সেই তোমার সবচেয়ে বেশি কষ্ট দিবে। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। সারা জীবন ভালো রাখতে চায় বলে মানুষটাও একদিন ভালো ভালো থেকো বলে হারিয়ে যায়। যাকে ভুলে যেতে চায় তার কথা সবচেয়ে বেশি মনে পড়ে যায়। জীবনে কিছু পাই আর না পাই, বুক ভরা কষ্টটা কিন্তু ঠিকই পেয়েছি। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। মাঝে মাঝে ইচ্ছে করে অনেক দূরে হারিয়ে যাই। সেখানে দেখবো না কোনো চেনা মুখ, থাকবে না কোনো পিছু টান। কাউকে মিথ্যে আশা দিয়ে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এই শহরে আবেগের জায়গা কেউ দেয় না।